আজব চন্দনা টিয়া পাখি বাবার মুখ থেকে কেমনভাবে খাবার খাচ্ছে দেখুন। বাবা চা আর বিস্কুট মুখে নিয়েছে, সেই থেকে দেখতে দেখতে কুটুসও বাবার মুখ থেকে খাবার খাবে। দেখুন, একবার শুধু দেখুন আজব পাখিটিকে। চায়ে ডুবু খুব ছটফটে পাখি, একদম কথা শোনা না। কেমনভাবে খাচ্ছে দেখুন একবার পাখিটি। এমন পাখি কি আগে কখনো দেখেছেন? দেখুন, অবাক হয়ে যাবেন। চা খাবো, হ্যাঁ চা খাবো। না, ভিডিওটি ভালো আর আশ্চর্য লাগলে ভিডিওটিকে শেয়ার করুন বন্ধুদের সাথে, আর তাদেরও এমন মজার মজার ভিডিও দেখার সুযোগ করে দিন। হ্যাঁ, মিষ্টি হয়েছে, বিস্কুটটা মিষ্টি বটে। কেমন আজব চন্দনা টিয়া পাখি দেখুন, খাবার একদম মুখে থেকে খাবার খায়। এমন পাখি কি আগে কখনো দেখেছেন? চা খাবে? চা দি, দাঁড়াও। এই দেখুন, বাবা প্রথমে মুখে বিস্কুটটাকে নিয়ে চিবিয়ে সেটা চা দিয়ে মেশালো মুখের মধ্যে, তারপরে এই কেমনভাবে চা খাচ্ছে বাবার মুখ থেকে। না, দেখুন দেখুন দেখুন, আশ্চর্য পাখিটিকে একবার দেখুন শুধু। মিষ্টি বটে, দাঁড়াও। একবার শুধু দেখুন আজব পাখিটিকে, মুখে থেকে খাবার খায়। দেখুন, কি করছিস না? চা খাচ্ছ? ই বাবা, চা খাচ্ছে গো, পাপা কাছে চা খাচ্ছে গো। তুমি চা খাচ্ছ পাপা কাছে? খাও খাও, ভালো হয়েছে। এর নাম হচ্ছে কুটুস। আর এই যে আর একটি পাখি আছে, এ হচ্ছে খুব ভালো পাখি, একদম সব খাবার সব কাজ নিজে নিজেই করে একদম। তাই গো পিউ, পিউ শোনা। কুটুস, একবার একবার দিকে তাকাও, একবার দিকে। থ্যাংক ইউ করে দাও, একবার থ্যাংক ইউ। শোনা, আবার থ্যাংক ইউ করে দাও তো, আবার থ্যাংক ইউ করে দাও। বলে আমি চা খেলাম, থ্যাংক ইউ, আবার থ্যাংক ইউ করে দাও। টাটা করে দাও, টাটা। এখন চাটা খাই, চাটা শেষ হয়ে গেলাম। বাবার মুখে থেকে খাবার খাচ্ছে। ভালো হয়েছে চাটা, ভালো হয়েছে তো। হ্যাঁ, এটা হচ্ছে আমার মা। মা, তোমার নামটা বলো তো একবার। আমার নাম বুলবুলি ঘোষ। তোমার বাপের বাড়ি কোথায়? ভিরসিন। এই যে এর নাম হচ্ছে উত্তম ঘোষ, আমার বাবা। আমার বাবা। আর এই যে এর নাম হচ্ছে কুটুস, একদম রাগী পাখি। শোনা, একবার থ্যাংক ইউ করে দাও। শোনা, না এখন থ্যাংক ইউ করবো না, খাচ্ছি, চা খাচ্ছি আমি। না না হবে। এই যে এনার নাম হচ্ছে পিউ, মহারানী। মা যাকে খেপি বলে ডাকে। খেপি, বাবা খেপি আবার বাটিতে সরিয়ে দিচ্ছে গো। খেপি, খেপি তুমি ভিডিও করবে? আমার মারে, মা ভিডিও করবে? না করো, তা করো না। দাদার সঙ্গে একবার উঠে পড়ো তো, এখানে তারে উঠে পড়ো, এখানে উঠে পড়ো তো। শোনা, এবার আমি খাবে হাতে নাও, এ নাও। বাবা বাহ, ইরি বাবা, হ্যাঁ কি চকলেট খাবে? বাবা, ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে। কুটুস কয়, একবার চা খেয়ে নে। খেপি দাদা আমি খাইছো? খেপি রে, হয়েছে তো, আঁকাবে না, আঁকাবে না, বেশ। আবার থ্যাংক ইউ কর না, আবার থ্যাংক ইউ করো নাও, থ্যাংক ইউ করো, আবার থ্যাংক ইউ করো। থ্যাংক ইউ, হ্যাঁ বলো সবাইকে থ্যাংক ইউ বলে দাও, থ্যাংক ইউ বলে দাও। সবাইকে বলে দাও থ্যাংক ইউ। এদিকে তাকাও, দাদার কাছে তাকাও, দাদার কাছ দিকে তাকাও, দাদা গাইছে, দাদার কাছে তাকাও। থ্যাংক ইউ করো, থ্যাংক ইউ। আবার তোলো, পারে তোলো। থ্যাংক ইউ বাবালি, থ্যাংক ইউ। ও মা গো, আমার সোনা। থ্যাংক ইউ করছো? শোন না রে আমার, শোন না।